নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল নিউজ টকে আপনাদের জানাই সকলকে স্বাগতম। প্রতিবারের মতো আরও এক গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এলাম আপনাদের কাছে। তীর্থযাত্রীদের জন্য সুখবর, চালু হচ্ছে রামপথ যাত্রা ট্রেন। খবরটি জেনে নেওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ ছিল, যেটি হলো আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, তাহলে এরকমই গুরুত্বপূর্ণ খবর আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। খবরটি ভালোভাবে জেনে নেওয়ার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আর দেরি না করে খবরটি জেনে নেওয়া যাক। তীর্থযাত্রীদের জন্য সুখবর, আনলক অধ্যায়ে ফের চালু হতে চলেছে আইআরসিটিসি ট্যুর প্যাকেজ। রেল মন্ত্রক সূত্রে খবর, দেশ জুড়ে রাম জন্মভূমি সম্পর্কে মানুষের যে আগ্রহ হয়েছে তাকে কাজে লাগাতে চাইছে ভারতীয় রেল। ভারতীয় রেল এবার শুরু করতে চাইছে শ্রী রামপথ যাত্রা। ভারতীয় রেলের সংস্থা আইআরসিটিসি চালু করতে চলেছে নতুন ট্যুরিস্ট ট্যুর প্যাকেজ। সেই প্যাকেজের নাম দেওয়া হচ্ছে শ্রী রামপথ যাত্রা, যা যাত্রা শুরু করবে 12ই ডিসেম্বর থেকে। দেরাদুন স্টেশন থেকে এই ট্রেন যাত্রা শুরু করবে। নন এসি স্লিপার কোচ 12 রঙের এই ট্রেন চলবে। এই প্যাকেজ চালু করা হচ্ছে শ্রী রামায়ণ যাত্রা সম্পর্কে। যারা এই ট্রেনে ওঠানামা করবেন তারা দেরাদুন, হরিদ্বার, মেরু, গাজিয়াবাদ, আলিগড়, হাথরস, কুন্দোলা ও এটাওয়া স্টেশন ব্যবহার করবেন। 5 রাত 6 দিনের এই ট্যুর নিয়ে আগ্রহ দেখিয়েছে বহু মানুষ। রামপথের এই যাত্রা দেখানো হবে রাম জন্মভূমি, হনুমান গৃহ, অযোধ্যায় সরযূ নদী সন্ধ্যার আরতি, নন্দীগ্রামের ভারত মন্দির, ত্রিবেণী সঙ্গম, হনুমান মন্দির, প্রয়াগের বরদাজ আশ্রম। এছাড়া দেখানো হবে চিত্রকূট, হনুমানধারা, উত্তর গোদাবরী, রামঘাট, মন্দাকিনী নদী, সতী মন্দির। পর্যটকদের দেওয়া হবে নিরামিষ খাবার। তাদের রাখা হবে যে কোনো ধর্মশালায়। নতুন এসি বাসে করে ঘোরানো হবে পর্যটকদের। আইআরসিটিসির একজন ট্যুর ম্যানেজার দেওয়া হবে। পর্যটকদের নেওয়া হবে 5,670 টাকা। এর সাথে ট্যাক্স যুক্ত থাকবে। লকডাউন পরবর্তী অধ্যায়ে এই প্রথম ট্যুর প্যাকেজ চালু হতে চলেছে। এর আগে চলতি বছরে ভারতীয় রেল চালু করেছিল রামায়ণ এক্সপ্রেস, যেখানে 16 দিনে রামায়ণের বর্ণিত সবকটি জায়গা পরিদর্শন করানোর কথা বলা হয়েছিল। তবে লকডাউনের কারণে তা আর চালু হয়নি। রেল আশাবাদী তাদের এই প্যাকেজ লাভবান হবে। তো এই ছিল আজকের খবর। বন্ধুরা, আপনারা জানলেন তীর্থযাত্রীদের জন্য এক নতুন সুখবর, চালু হচ্ছে রামপথ যাত্রা ট্রেন। তো আজকের খবরটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন আজকের খবরটি কেমন লাগলো। দেখা হচ্ছে পরের খবরে। জয় হিন্দ।